এক জঙ্গলে জমিদারের উত্তরাধিকারী এক পাখি থাকতো। তার পূর্বপুরুষেরা ওই জঙ্গলের দেখাশোনা করত, তাই পুরো জঙ্গলটাকে সে নিজের মনে করত। আর ওই জঙ্গলের বাকি পাখিদেরকে নিজের দাসী বলে মানত, তাদের সাথে অহংকারপূর্ণ আচরণ করত। ওই পাখিটার ব্যবহার জঙ্গলে থাকা বাকি পাখিদের পছন্দ হতো না। একদিন টিয়া পাখি বলে, কি ঠাম্মি, ও জমিদার বলে আমরা কি ওর দাসী হয়ে থাকবো নাকি? তোমরা সবাই ওর সামনে হাত জোড় করে দাঁড়াতে পারো, কিন্তু আমার এগুলো পছন্দ না, আমি এইসব করতে পারবো না। নাতির এমন কথা শুনে তার ঠাম্মি বলে, দেখো বাবা, সত্যি তো এটা ছিল যে ওই জমিদার বংশের সব পাখিরা কিন্তু খুব ভালো ছিল। ওই পাখিটার দাদু আর বাবা শুধু আমাদের জন্য এই জঙ্গলে অনেকগুলো পুকুর তৈরি করিয়েছে। পরবর্তী প্রজন্মের যাতে কোনো কষ্ট না হয় সব ব্যবস্থা করেছে। আমাদের আহারেরও ব্যবস্থা করেছিল ওরা। তার জন্যে কিন্তু অনেক টাকা খরচ হয়েছে। তুমি এই সব বিষয়ে জানো না, সেই জন্য জমিদার পরিবারের বিরুদ্ধে কথা বলছো। একটা কথা বলি, ওই পাখিরই পূর্বপুরুষের পুণ্যগুলো এই পাখিটাকে বাঁচিয়ে রেখেছে। আর একটা বিষয়, ওই পাখিটা যত তাড়াতাড়ি এসব বুঝবে তার জন্য ভালো হবে। ঠাম্মির এমন কথা শুনে ছোট্ট টিয়া পাখি কিছু বলে না। ওই অহংকারী জমিদার পাখির ব্যাটিং, জুয়া খেলা এইগুলোর একটা অভ্যাস হয়ে গেছিল। তার পূর্বপুরুষদের রাখা সম্পত্তিগুলো সে আস্তে আস্তে শেষ করে ফেলে। সে মাঝে মাঝে একটা চিলের কাছে গিয়ে টাকাও ধার নিত। ঋণ শোধ করার সময় ওই রাউডি চিল এইভাবে বলে, আরে জমিদার বাবু, আপনি কি কথা বলছেন? আপনার কাছে আর টাকা কোথায় যাবে? সবার মতো তো আর আমি আপনাকে ব্যবসা করার জন্য টাকা ধার দিইনি। এই সব কিছু আপনার ওপরে থাকা সম্মানের জন্যই তো আমি দিলাম, বুঝেছেন? আপনি তো অনেককেই সাহায্য করেন, তাই আপনাকে টাকা যে ধার দিচ্ছি এটা তো আমার সৌভাগ্যের ব্যাপার। আমার যখন দরকার পড়বে আপনার কাছ থেকে চেয়ে নেব। এইভাবে রাউডি চিল যখন চালাকি করে তার প্রশংসা করে, তখন ওই জমিদার পাখি অহংকারে আরো ফুলে যায়। সে তখন খুশি হয়ে বলে, ঠিক আছে, তোমার যখন দরকার পড়বে তুমি বলে দিও। এই রকম বলে ওই জমিদার পাখি চলে যায়। এখন দিন দিন ওই জমিদার পাখির খারাপ নেশা আর বিলাসিতায় জীবন চলতে লাগলো। ওই জমিদার পাখির বিরুদ্ধে যদি কোনো কথা কেউ বলতো, তাহলে সেই পাখিকে বেঁধে তাকে দিয়ে সেবা করাতো। এইভাবে অনেক দিন কেটে যায়। এই অহংকারী জমিদার পাখির অত্যাচার ওই জঙ্গলের আর পাখিরা আর সহ্য করতে পারছিল না। অহংকারী ওই জমিদার পাখিকে জব্দ করবে ভেবে একদিন রাউডি চিল তার সাথী পাখিদেরকে নিয়ে একদিন তার রাজপ্রাসাদে গেল। সেখানে গিয়ে চিল বলে, জমিদার বাবু, এতদিন তো আমি আপনাকে অনেক টাকা ধার দিয়েছি। এবারে কিন্তু আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আপনি যদি আমাকে সেটা ফিরিয়ে দেন তাহলে আমি চলে যাব। চিলের এমন ঘোরপ্যাঁচ কথাগুলো ওই অহংকারী পাখি বুঝতে পারেনি। আরে চিল, আমি তো তোমায় বলেছিলাম তুমি যখনও হোক এসে টাকা নিয়ে যাবে। বলো কত লাখ টাকা হয়েছে? তখন চিল নিজের আসল রূপ দেখাতে শুরু করে। আরে, আপনার টাকা নিয়ে আমি কি করব? আপনার যখন দরকার ছিল তখন আমি দিয়েছি, তাই এখন আমি ওই অধিকারেই বলছি, এই জঙ্গলের অর্ধেক ভাগ আমাকে দিয়ে দিন। এইটা শুনে জমিদার পাখি তো খুব রেগে যায়। আরে ওই চিল, আমার সাথে মজা করছো নাকি? আমার জঙ্গল আমি তোমাকে লিখে দেব, আমার সাথে মজা করো না, যাও এখান থেকে। চিল তখন রেগে গিয়ে ওই অহংকারী জমিদার পাখির গলা টিপে তাকে উঁচুতে তুলে ধরে। ওই, আমি সিরিয়াস হয়ে কথা বলছি আর তোর এইগুলোকে মজা মনে হচ্ছে? আমি ভালোই ভালোই বলছি, এই জঙ্গলের অর্ধেক ভাগ আমার নামে লিখে দাও, না হলে কিন্তু। এইভাবে জঙ্গলে থাকা সব পাখিদের সামনে বলাতে ওই অহংকারী জমিদার পাখির যে সম্মান নষ্ট হয়ে যাবে, কারণ সে দুর্বল পাখিদের ওপরে অত্যাচার করে। এমন ক্ষমতাবান পাখিদের সাথে তো সে পারবে না। ততক্ষণে টিয়া পাখির ঠাম্মি সেখানে এলো। দেখো, তুমি যদি আমাদের জমিদার বাবুকে না ছাড়ো না, তোমাকে এখান থেকে যেতে দেব না। ঠাম্মি, তুমি কেন ওদের মাঝখানে বলছো? ওই অহংকারী পাখির সাথে এইরকমই করা উচিত ছিল। এতদিন আমাদের দাসীর মতো খাটিয়ে গেছে। টিয়া পাখির মতো সব পাখিরা এইভাবে দেখছিল।
তখন ঠাম্মি টিয়া পাখি বলে, আরে মূর্খ পাখিরা, আমার কথা শোনো। এই রাউডি চিল জমিদার পাখির কাছ থেকে জঙ্গলটা পুরো কেড়ে নিতে চাইছে। জমিদার পাখির জন্য না হলেও নিজেদের জন্য আমাদের লড়তে হবে। এইভাবে ঠাম্মির কথাটাকে সত্যি মনে করে জঙ্গলে থাকা বাকি পাখিরা ওই চিলটার সাথে লড়াই করতে শুরু করে। এতগুলো পাখিকে একসাথে দেখে রাউডি চিল পালিয়ে যায়। তখন ওই জমিদার পাখি বুঝতে পারে তার করা অত্যাচারে সব পাখিরা কত কষ্ট পেয়েছে। এত কিছু হওয়ার পরে তারপরে ওই অহংকারী জমিদার পাখি বদলে গেল। টুনি পাখি তার দুই সন্তান আর কাক ঠাম্মিকে নিয়ে একসাথে মিলে একটা নতুন জঙ্গলে আসে। সেখানে তারা একটা কম দামে ঘর ভাড়া করে থাকতে লাগলো। টুনি পাখি কাজের জন্য বের হয়। তখনই একটা পায়রা টুনির সাথে দেখা করে এমনটা বলে, আপনি কি এখানে নতুন এসেছেন? হ্যাঁ, এখানে কোনো জলের সমস্যা নেই তো? না না, জলের সমস্যা নেই, কিন্তু এখানে আসার জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা উচিত হয়নি। এইটা শুনে টুনি পাখি তখন অবাক হয়ে জিজ্ঞাসা করে, আরে এ কি, আপনি এইভাবে কেন বললেন? হ্যাঁ, সত্যি বলছি, এই জঙ্গলে গ্রীষ্মকালে আর বর্ষাকালে কোনো অসুবিধা নেই, কিন্তু শীতকালে খুব সমস্যা দেখা দেয়। এখানে তো এতটাই ঠান্ডা পড়ে যে 2-3টা সোয়েটার পরলেও ঠান্ডা কাটে না, খুব ঠান্ডা পড়ে এখানে। এইটা শুনে তো টুনি পাখি একটু চিন্তার মধ্যে পড়ে যায়। 2 দিন ধরে এই ব্যাপারটা নিয়ে সে ভাবতে লাগলো। সে তখন মনে মনে ভাবলো, আমরা তো আগে খুবই বিপদে ছিলাম, তাই তো ওই আগের জঙ্গলটাকে ছেড়ে এখানে এলাম, কিন্তু এখানে এসে এদের মুখে তো এইসব কথা শুনছি। তাহলে কি সিদ্ধান্তটা ভুল নিলাম? এবারে কি হবে? এইভাবে সে নিজেকে প্রশ্ন করতে লাগলো। যখনই সে এমনটা ভাবছিল তখনই তার মাথায় একটা আইডিয়া এলো। ব্যাস, তারপরে তার কাছে যেটুকু টাকা জমানো ছিল সেই টাকা নিয়ে বাজারে গিয়ে উল কিনে আনে, সোয়েটার তৈরি করা শুরু করে। নাতনির এমন কাজ দেখে ঠাম্মি কাক বলে, আরে টনি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এখানে আমরা কোনো কাজ খুঁজতে এসেছি, আর তুই তো কোনো চিন্তা ভাবনা না করে আরামে সোয়েটার বুনছিস। উল্টে হাতে যেটুকু টাকা ছিল সেইটাও সোয়েটার তৈরি করার কাজেই খরচ করে দিলি কেন রে? এইভাবে যখন জিজ্ঞাসা করে তখন টুনি পাখি বলে, ঠাম্মি, আমাকে এখন কিছুই জিজ্ঞাসা করো না, আমি সব জানি যে আমি কি করছি। তুমি কিছুদিন পরে সব জানতে পারবে, দেখো। এইভাবে সে ঠাম্মিকে বলে, কিন্তু ঠাম্মির টুনির কাজ একেবারে পছন্দ হলো না, তাই সে এইভাবেই বলে, আরে এই মেয়েটার মনে হচ্ছে মাথাটাই খারাপ হয়ে গেছে। বাড়িতে 2টো বড় বাচ্চা রয়েছে, তাদের কথা চিন্তাই করছে না। থাক, আমার কি, আমি তো আর বেশি দিন বাঁচবো না। এই রকম ভেবে সে চুপ করে থাকে। কিন্তু টুনি পাখি তার কাছে থাকা টাকা শেষ হয়ে যাওয়ার পরে সে আবার টাকা ধার করে নিয়ে এসে উল কিনে আনে। এইভাবে 2 মাস কেটে যাওয়ার পরে ওই জঙ্গলে শীতকাল চলে এলো। ব্যাস, ওই জঙ্গলে থাকা বাকি পাখিদের এখন সোয়েটারের দরকার পড়তে লাগলো। ঠিক সেই সময় টুনি পাখি এত মাস ধরে তৈরি করা সোয়েটারগুলোকে বার করে বিক্রি করতে লাগলো। টুনি পাখির কাছ থেকে সোয়েটার কিনে টিয়া পাখি বলে, আরে টুনি, তোমার কাছে যে সোয়েটারগুলো রয়েছে খুব ভালো, শীতের হাত থেকে বাঁচাচ্ছে আমাদের। তুমি এটা কোথায় থেকে এনেছো? তখন টুনি পাখি বলে, না না টিয়া পাখি, আমি কোথাও থেকে কিনিনি, নিজের হাতে তৈরি করেছি। টিয়া পাখি এইটা শুনে খুব খুশি হয়ে বলে, ও এই ব্যাপার, তাই নাকি? ঠিক আছে, তুমি এক কাজ করো, আরো বেশি বেশি করে সোয়েটার বোনো, তারপরে আমরা দুজনে মিলে ব্যবসা করব, যা লাভ হবে দুজনে ভাগ করে নেব। তখন টুনি পাখি টিয়া পাখির চালাকি বুঝতে পারে। সে তখন এইটা শুনে বলে, ঠিক আছে টিয়া পাখি, কোনো ব্যাপার না, কিন্তু একটা ছোট্ট শর্ত রয়েছে। এখন তো এই সোয়েটারগুলো আমার কাছে রয়েছে, আগে আমি সেইগুলো বিক্রি করি, তারপরে একসাথে ব্যবসা করব। এইভাবে চালাকি করে টুনি পাখিও কথাটা ঘুরিয়ে দেয়। যতদিন শীতকাল ছিল টুনি পাখির সোয়েটারের ব্যবসাটা খুব ভালো চলতে লাগলো। তখন কাক ঠাম্মি পুরো বিষয়টা বুঝতে পারে। তখন সে নিজের নাতনি টুনি পাখিকে বলে,
আরে টনি মা, তোর আইডিয়াটা আমি বুঝতে পারিনি, তোকে ভুল ভেবেছিলাম আমি। এখানে তো দেখছি সোয়েটারের খুবই চাহিদা, তাই তুই এত সোয়েটার বুনলি, তাই না? হ্যাঁ ঠাম্মি, এবার থেকে এই জঙ্গলে থাকতে গেলে আমাদের সোয়েটারের ব্যবসা করতে হবে। আমরা লাভের টাকাগুলোকে লুকিয়ে রেখে ব্যবসাটাকে করে যাব। এইভাবে সে নিজের ঠাম্মিকে বলে। এইভাবে জঙ্গলে আসা নতুন নতুন টুনি পাখি এই জঙ্গলে এসে সোয়েটারের ব্যবসা করে নিজের বাকি জীবন কাটাতে লাগলো।